আপনারা তো ছোট বড় অনেক রকমেরই জাহাজ দেখেছেন, কিন্তু আজকের এই ভিডিওতে দেখানো জাহাজগুলো পৃথিবীর সবচেয়ে বড় বিলাসবহুল জাহাজগুলোর মধ্য থেকে বাছাই করা। এই জাহাজগুলোকে দেখলে সমুদ্রের বুকে এক টুকরো লাস ভেগাস মনে হবে। জাহাজে থেকে আপনার মনেই হবে না যে আপনি জাহাজে আছেন। খেলাধুলা থেকে বিনোদন সবকিছুরই ব্যবস্থা করে রাখা হয়েছে এই জাহাজগুলোতে। আর এই ধরনের শিপগুলোকে বলা হয় ক্রুজ শিপ। এই শিপগুলো যেমন বিলাসবহুল, ঠিক তেমনই এই শিপগুলোতে ভ্রমণ করাও ব্যয়বহুল। শিপগুলোর সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ওয়েসিস অব দ্য সিস, যার মানে সাগরের মরুদ্যান। এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ শিপ। ৩ বছর কাজ করার পর 2009 সালের 1 নভেম্বর শিপটি নির্মাণ কাজ শেষ করে। 22 তলা বিশিষ্ট বিলাসবহুল এই জাহাজটিতে রয়েছে 16টি ডেক এবং 27টি বিলাসবহুল রুম। ভাবতে পারছেন, একটি জাহাজের ভিতরেই 27টি বিলাসবহুল রুম, যা একসাথে 6300 যাত্রী ধারণ করতে পারে। সেই সাথে জাহাজটিতে অবস্থান করে 21 জন ক্রু সদস্য। এই জাহাজটিকে 7টি জোনে ভাগ করা হয়েছে। এর মধ্যে বিশেষত্ব হল সেন্ট্রাল পার্ক, পুল, ফিটনেস সেন্টার, বিনোদন কেন্দ্র। বিশ্বের প্রথম ভাসমান উদ্যানটি এই জাহাজেই অবস্থিত। এখানে 12,000 গাছের চারা এবং 56টি গাছ রয়েছে। জাহাজের পেছনের অংশে রয়েছে 750টি আসন বিশিষ্ট থিয়েটার, যার মধ্যে রয়েছে সুইমিং পুল। এই জাহাজের বিশেষত্ব হলো এই জাহাজে থাকা অবস্থায় আপনি একটা মুহূর্তের জন্য বোরিং ফিল করবেন না। যেহেতু এখানে সকল সুবিধা পাওয়া যায় এবং এটি পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ, তাই এই জাহাজের টিকিট $25,000 থেকে শুরু করে $1 মিলিয়ন পর্যন্ত বিক্রি হয়ে থাকে। বিলাসবহুল জাহাজের কথা বলা হচ্ছে, কিন্তু হারমনি অব দ্য সিসের কথা বলা হচ্ছে না, তা হয় না। চোখ ধাঁধানো ও মনোমুগ্ধকর পরিবেশে সজ্জিত এই জাহাজটি প্রথম 15 মে 2016 সালে সেন্ট নাজায়ের এসটিএক্স ফ্রান্স ডক থেকে যাত্রা করে। প্রায় 70,000 জন প্রথম যাত্রা দেখার জন্য জড়ো হয়েছিল। 2747টি বিভিন্ন আকারের স্টেজ রুম রয়েছে, যা একসাথে 5,479 জনকে বহন করার সক্ষমতা রাখে। জাহাজটি সেন্ট্রাল পার্ক ও বোর্ডওয়ার্ক সহ 7টি জোনে বিভক্ত। একটি বৃহৎ শুষ্ক স্লাইড কমপ্লেক্স সহ অনেকগুলি জলভিত্তিক আকর্ষণ রয়েছে। একটি 1400 সিটের থিয়েটার এবং 20টি খাবারের স্থান। তার পাশাপাশি এটিতে একটি রয়্যাল ক্যারিবিয়ার ওয়াটার স্লাইডও রয়েছে। আর রয়েছে সুইমিং পুল, ওয়াটার স্লাইড, 2টি সার্ফ সিমুলেটর। আপনার কখনো জাহাজ দুটিতে ভ্রমণ করার সুযোগ হলে আপনি কি করবেন? আপনি কি ভ্রমণ করবেন নাকি ভ্রমণ করবেন না, তা কমেন্ট করে জানান।